টাইমের ক্ষেত্রে আমরা ইউজ করি, আমরা টিল ইউজ করি, আমরা ইউজ করি আনটিল ইউজ করি, আমরা ইউজ করি বিফোর ইউজ করি, আমরা ইউজ করি আফটার ইউজ করি, আমরা হোয়েন ইউজ করি, আমরা হোয়াইল ইউজ করি। হোয়াইলে কিন্তু অনেক ব্যবহার আছে। বললাম উই ফাউন্ড এ স্নেক হোয়াইল উই ওয়ার ক্রসিং দ্য রোড, যে কোনো কিছু, অথবা কি উই স এ স্নেক হোয়াইল উই ওয়ার গোয়িং থ্রু দ্য জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় আমরা এটা কি দেখলাম, সাপ দেখলাম। সো দেখো টিল এন্ড আনটিল, যতক্ষণ না পর্যন্ত, টিল এন্ড আনটিল হচ্ছে কি যতক্ষণ না পর্যন্ত, এগুলা সাধারণত কি হয় মেইনলি কমপ্লেক্স সেন্সে ইউজ হয়। তো সিম্পল যদি আমি দিই, তো আনটিল যদি আমরা ইউজ করি এই ক্লজে আমরা নেগেটিভ ইউজ করবো না, এটা হচ্ছে কথা, কারণ এটা নেগেটিভ অর্থ দেয়, নেগেটিভ হিসেবে আছে। বলো ওয়েট হিয়ার, ঠিক আছে, আনটিল আই রিটার্ন, আনটিল আই রিটার্ন অথবা আনটিল আই কাম ব্যাক, ঠিক আছে। তুমি বললা আই ওয়েটেড দেয়ার, I waited there, ঠিক আছে না, till my friend returned, till my friend came back। তো তুমি যখন পাস্টে ইউজ করলে তখন পাস্টে, আর প্রেজেন্টে ইউজ করলে প্রেজেন্টে, আর একটা যদি ফিউচার হয়, একটা যদি ফিউচার আর একটা প্রেজেন্ট হবে, তুমি বললা আই উইল ওয়েট ফর ইউ, আই উইল ওয়েট ফর ইউ আনটিল ইউ কাম ব্যাক। একটা যদি ফিউচার হয় আর একটা কিন্তু প্রেজেন্ট হবে, সেটা আমরা কিসের মধ্যে জানি, বিফোরের মধ্যেও জানি, আফটার মধ্যে জানি, মনে আছে আমি পড়াইছিলাম। একটা যদি প্রেজেন্ট আর একটা কি হয়ে গিয়া ফিউচার কিন্তু হয়, কারণ কি দুইটা ফিউচার হয় না সাধারণত, সেটা আমাদের বিফোরের মধ্যে আছে, সেটা আমাদের আফটারের মধ্যে আছে, সেটা আমাদের হুয়েনের মধ্যে আছে, আবার কিন্তু এস সুন এর মধ্যে অনেক রুল আছে এটার উপর। সো টিল আনটিল, হুয়েন, হোয়াইল, বিফোর, আফটার। সো আমার কাছে মনে হয় এগুলো আমরা জানি, কিন্তু তারপরেও কিন্তু সমস্যা আছে, এই যে বিফোর আফটারের ব্যবহারটা আমাদের একটু চেক হয়ে যায়। সো বিফোরের কিন্তু দুইটা রুল আছে, আফটারের দুইটা রুল। সো একটা রুল আমরা কমনলি সবাই জানি, বিফোরের আগের ক্লজটা যখন চলে গেল পাস্ট পারফেক্ট, পরেরটা কি হয়ে গেল পাস্ট ইনডিফিনিট। তুমি বললাম উই হ্যাড কমপ্লিটেড আওয়ার হোমওয়ার্ক, we had completed our homework before the teacher came। এটা হচ্ছে আমাদের বিফোরের আগে একটা পাস্ট পারফেক্ট আর একটা পাস্ট ইনডিফিনিট। ওকে, বিফোরের আরেকটা রুলটা কি আমাদের, একটা হবে কি প্রেজেন্ট আর একটা কি ফিউচার। তুমি বললাম উইল রিচ দেয়ার বিফোর দে কাম, লুক। সো বিফোর একটা ফিউচার হইতেছে আর একটা কি প্রেজেন্ট। সো প্রথম ক্লোজটা সাধারণত ফিউচার হয়, আর পরেরটা কি হয়ে গিয়া প্রেজেন্ট। তুমি বললো আই উইল ডু ইট বিফোর ইউ কাম, আই উইল ডু ইট, আই উইল ডু ইট বিফোর ইউ কাম, ওকে, বিফোর ইউ কল মি। নাকি বুঝো নাই? এটা গেল আমাদের বিফোরের রুলটা শেষ, ঠিক আছে। এখন দেখো আফটারের, তো আফটারের যে রুলটা আমরা তো জানি বিফোরের উল্টো হইতেছে গিয়া। আফটারের প্রথম যে কমনলি যেটা ইউজ হয় আফটার পরে, আফটারের পরেরটা পাস্ট পারফেক্ট, তো আগেরটা পাস্ট ইনডেফিনিট, এটা কিন্তু আমরা জানি। কিন্তু আফটারের যে আরেকটা রুল আছে ফিউচার দিয়ে প্রেজেন্ট দিয়ে, এইটা বলতে পারবা আমাকে, কে বলতে পারবা, অথবা সেন্টেন্স মেক করে, কেউ কি কোনো কোয়েশন করছো? বলতে পারবো আফটার, আফটার যার একটা রুল আছে, আমি এটা পড়াইছিলাম, রাইট ফর্ম পারবে। বিফোরটা তো আমি বলে দিছি। আফটার, আফটারের ক্ষেত্রে ফিউচার হয় কিন্তু আবার কি প্রেজেন্ট পারফেক্ট হয়। তুমি বললাম আই উইল জয়েন দ্য পার্টি, আই উইল জয়েন দ্য পার্টি আফটার আই হ্যাভ কমপ্লিট ডিনার, অথবা আফটার আই হ্যাভ টেকেন মাই ডিনার, অথবা আমি বলতে পারি আফটার আই হ্যাভ হ্যাড। তুমি বললাম আই উইল কল ইউ, দেখো আই উইল কল ইউ, আমি তোকে কল করবো বা কল দিব আফটার আই হ্যাভ হ্যাড। এখানে যে আমি হ্যাভ হ্যাড দিছি, আফটার আই হ্যাভ হ্যাড মাই ডিনার। দেখো এখানে হ্যাভ হ্যাড, হ্যাভ হ্যাড এবং হ্যাডেড হতে পারে, কিন্তু এখানে হ্যাভটা আমরা জানি খাওয়া অর্থে ইউজ হয়, হ্যাভটা কিন্তু খাওয়া অর্থে আমরা জানি ইউজ করি। সো হ্যাভের পরে কি হয়েছে ভার্বের পাস্ট পার্টিসিপল, ঠিক আছে নাকি বুঝতে সমস্যা? সো এটা আমাদের রাইট ফর্ম ভার্বে লাগবে, কিন্তু এটা কি জন্য আমি বললাম রুলগুলো, কারণ এই রুলটা কিন্তু আমরা অনেকবার ফেস করবো। এটা আমাদের 4 নম্বরে লাগবে, কমপ্লিট সেন্টেন্সে লাগবে, এটা আমাদের 3 নম্বরে লাগতে পারে। সো এটা আমাদের রাইট ফর্ম ভার্বে লাগবে, উইথ ক্লুতে লাগবে এবং উইদাউট ক্লুতে লাগবে। আই থিংক এখানে আমাদের শেষ করা উচিত নাকি? আচ্ছা কোয়েশ্চন থাকলে বলো আমাকে, ডু ইউ হ্যাভ কোয়েশ্চনস? কোন কোয়েশ্চন থাকলে বলো যে আমি এইটা বুঝি নাই বা এটা বুঝলে ভালো হইতো। মানে যা পড়াইলাম কানেক্টর, মানে কি মনে হয় কি বুঝতে পারছো নাকি কোনটাতে সমস্যা আছে? হ্যাঁ এখানে শেষ আমার কাছে আছে, কারণ বেশি অনেকগুলো হয়ে গেছে, তো অনেকগুলো কানেক্টর হয়ে গেছে। আই থিঙ্ক অ্যারাউন্ড 30, কি 30 মতন হয়েছে নাকি অ্যারাউন্ড মোর দেন 30, সব মিলাই কি এরকম হবে। তো এগুলো যেহেতু তুমি কি রাইটিং এ ইউজ করতে পারো, এইটা হচ্ছে পরীক্ষা ইউজ করা যায় কিন্তু অনেকভাবে। এখন তুমি গ্যাপ দেই হ্যাঁ, কিন্তু সমস্যা হয়ে যায় কি
তুমি যখন এগুলো দিয়ে সেন্টেন্স মেক করতে পারবা, তুমি যখন এগুলো দিয়ে নিজে সেন্টেন্স মেক করতে পারবা, দেন মনে মতো এগুলো মাস্টার করতেছো, তখন পারফেক্টলি শেখা হইতেছে। আর আমি অপশন দেইকা, আমি গ্যাস কইরা আমি বসায় দিলাম, সো দ্যাট ইজ প্রবলেম, দ্যাট ইজ প্রবলেম। ওকে, তাহলে যেহেতু কোয়েকশন নাই, সো ভালো থাকো। ওকে, দ্যাটস অল নাও টুডে।